हेलो फ्रेंड्स, दिस इज मौसुमी एंड यू आर वाचिंग मौसुमी'स पाठशाला चैनल। फ्रेंड्स, आज के আমাদের টপিক সাউন্ড অফ অ্যানিমেলস মানে জীবজন্তুর আওয়াজ। দেখো ফ্রেন্ডস, আমাদের পরিবেশে যে অনেক জীবজন্তু রয়েছে তাদের আওয়াজকে আমরা ইংরেজিতে কি বলবো সেটি আজকে আমাদের টপিক। তো চলো তোমরা এক এক করে জেনে নাও। দেখো এদিকে অ্যানিমালস আর এদিকে তাদের সাউন্ড। দেখো বিয়ার মানে ভাল্লুক, দেখো গ্রোল মানে ঘোদ ঘোদ, বি মানে মৌমাছি, দেখো হাম মানে গুনগুন, ক্যামেল মানে উট, দেখো তার আওয়াজ গ্রান্ট মেদ মেদ, ক্যাটেল মানে গরু বা গরুর বাচ্চা, দেখো তার আওয়াজ লো মানে হাম্বা হাম্বা, কক মানে মোরগ, ক্রো মানে ককর্ক, ক্রো মানে কাক, তার আওয়াজকে বলবো ক মানে কাকা, ডাফ মানে ঘুঘু, দেখো কু মানে ঘু ঘু, ডাক মানে পাতিহাঁস, দেখো কোয়াক মানে প্যাক প্যাক, ফ্লাই মানে মাছি, দেখো বাজ মানে ভন ভন, ফ্রক মানে ব্যাং, দেখো ক্রোক মানে গ্যাংর গ্যাং, ল্যাম্প মানে ভেড়া, দেখো ব্লিট মানে ব্যা ব্যা, মাইস মানে ইঁদুর, স্কুইক মানে চিচি, দেখো মাংকি মানে বানর, দেখো চ্যাটার মানে কিচিরমিচির। দেখো ফ্রেন্ডস, দেখতেই পেলে এদিকে অ্যানিমালস এবং